আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আবুল বাশার লিখন। আমি প্রাইড ইউপিভিসি ডোর এবং প্রাইড ডোর অ্যান্ড ফার্নিচারের ওনার। তো আমার ব্যবসার বয়স দীর্ঘ 12 বছর। তো 12 বছর আমি এই ব্যবসা পরিচালনা করতেছি, আল্লাহর রহমতে খুব ভালোভাবে করতেছি ইনশাআল্লাহ। অবশেষে আমরা একটা সিএনসি মেশিন আনলাম এবং আজকের পর থেকে আমরা কারো কাছে ডিজাইনের জন্য পাল্লা পাঠাইতে হবে না, কোনো ডিজাইন আমরা অন্য জায়গায় করতে হবে না। আমাদের এখানে 3D এবং 2D সমস্ত ডিজাইনই এখানে আমরা করতে পারবো। ইভেন আমার কাঠের পাল্লাগুলো, আমার খাটের ডিজাইন, আমার ওয়ার্ড্রোব বা যাবতীয় ডিজাইন আবার করার পরেও আমি আউটের কাজও আপনাদের ইনশাল্লাহ করতে পারবো। তো আপনারা যারা আমার এখানে ডিজাইন করতে চান, আমার এইখানে খাপাড়া রোডে হাউসপাড়া, এখানে আপনারা পাল্লা পাঠাবেন এবং আমরা যত্ন সহকারে আমরা ডিজাইন করে দেব ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।